ওয়েলকাম আবারও আমাদের রুবিক্স কিউব থার্ড ডেটে। তো আজকে আমরা শিখব থার্ড লেয়ার কি করে মেলানো হয়। গতদিন আমরা শিখেছি সেকেন্ড লেয়ার, তার আগে আমরা শিখেছি ফার্স্ট লেয়ার। তো আজকে আমরা শিখব লাস্ট লেয়ার কিভাবে মেলাতে হয়। তো যারা ভিডিওটার আগে এগুলো দেখেননি, ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার, তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে রুবিক্স কিউব ফার্স্ট অ্যান্ড সেকেন্ড দেখে আসতে পারেন। এটা শিখে আসার পরে আমরা আজকে থার্ড লেয়ারটা শিখব। তো থার্ড লেয়ার যখন আমরা মেলাবো, চলুন শুরু করি। তো থার্ড লেয়ার মেলানোর জন্য প্রথমত আমাদের এতক্ষণ পর্যন্ত সবুজটা উপরে রেখেছি। তো যখন থার্ড লেয়ার মেলাবো তখন আমরা এটা ঘুরিয়ে এইটা উপরে রাখবো। আর এইটা উপরে রাখার পর আমাদের সেম জিনিসটা থাকবে যে আমাদের প্লাস মেলাতে হবে। আমাদের আবার 1 নম্বর রুলের মতো প্লাস মেলাতে হবে। তো যার জন্য আমাদের একটা প্লাস তৈরি করার জন্য, আর এই প্লাসটা অবশ্যই নীল প্লাস হবে, যেহেতু এবার সবুজ আছে, যেটা আছে তার বিপরীতটা হবে। তো এই প্লাসটা করার জন্য আমাদের কিছু সিম্পল জিনিস লক্ষ্য করতে হবে। যখন আমাদের সামনে এরকম কোনো কিছু থাকবে, এল টাইপ বলতে পারেন, অথবা কোণ, অথবা ভি, যে কোনো এই টাইপ যখন থাকবে, তখন আমরা এলটা উল্টা এল হিসেবে নিব। উল্টা এল হিসেবে নেওয়ার পরে উল্টা এল হিসেবে সামনের যেটা আসবে সেটা রাখবো। তো আমাদের এখন ভি এসেছে, হয়তো বা নাও আসতে পারে, তো আমরা উল্টা এল হিসেবে রাখার পরে যেটা সামনে আসবে সেটাই রাখবো। তো এখন কি করতে হবে, এইটা সিম্পলি ফ্রন্টটা ঘোরাতে হবে সামনে, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, আবার এটা ঘুরিয়ে দেবো উপরে, এইটা পেছনে ফিরিয়ে দেবো, আর এটা আবার জায়গা মতো দিয়ে দেবো। বুঝতে পারিনি হয়তো, আবার দেখাচ্ছি। প্লাস অলরেডি হয়ে গেছে, তারপর আমরা আবার দেখাচ্ছি। তো এর জন্য আমাদের কি করতে হবে, প্লাস আনার জন্য আমরা প্রথমে এটা আবার ভ্যানিশ করে দিই। তো প্লাসটা চলে গেছে, আর আমাদের কাছে এবার এল কোনো কিছুই নেই, একটা স্ট্রেট লাইন আছে। যখন স্ট্রেট লাইন থাকবে, সেম রুলটা আমরা সিম্পল স্ট্রেট লাইনটা মাঝখানে রেখে রুলটা ফলো করব। সেটা হলো এইটা, ফ্রন্ট আপ, রাইট আপ ব্যাক, রাইট ব্যাক, ফ্রন্ট ব্যাক। তো আমরা একটা এল পেয়ে গেছি। তো এল এর জন্য তো আমরা অবশ্যই সেম রুলটা আবারও ফলো করব, এলটা উল্টা রেখে ফ্রন্ট আপ, রাইট আপ ব্যাক, রাইট ব্যাক, ফ্রন্ট ব্যাক। তো আমরা প্লাসটা পেয়ে গেছি। তো আপনারা নিয়মটা লিখে নিতে পারেন। সেটা হলো, আমরা আবার আনম্যাচ করে নিই। তো আমাদের কাছে স্ট্রেট লাইনটা চলে আসছে, আর আমাদের লক্ষ্য রাখতে হবে এইগুলো যেন না আনম্যাচ হয়। তো স্ট্রেট লাইন আসছে যখন, তখন আমাদের আবার সেম ফ্রন্ট আপ, রাইট আপ ব্যাক, রাইট ব্যাক, ফ্রন্ট ব্যাক। তো এই যে এল চলে এসেছে, যখন এল চলে আসবে তারপর আবার আরেকবার ফেললে সূত্রটা ফেলে হয়ে যাবে ফ্রন্ট আপ, রাইট আপ ব্যাক, রাইট ব্যাক, ফ্রন্ট ব্যাক। আমরা প্লাস পেয়ে গেছি। তো প্লাস পাওয়া হয়ে গেলে এবার আমাদের উপরেরটা মেলানোর টার্ম, তো এবার আমাদের সবগুলো মেলাতে হবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, তো এরকম যখন প্লাসটা মিলে যাবে, তো তখন আমরা লক্ষ্য করব এবং লক্ষ্য রাখবো যেন এই প্লাসটা এরকম থাকে, যেন এই পার সামনে আমরা এই দুইটা পাই। সামনে যেন, যদি আমরা এদিক করে ধরি সেক্ষেত্রে হবে সামনের দিকে দুইটা সেম থাকা লাগবে। তো সামনের দিকে দুইটা সেম রাখার পরে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা এরকম, হয়তো বুঝতে পারেনি, তো আমি আবারও দেখাচ্ছি। তো আমাদের কি করতে হবে, সূত্রটা আরেকবার আমি দেখাচ্ছি। আমাদের করতে হবে হচ্ছে রাইট আপ, রাইট ব্যাক, আপ, রাইট ডাবল ব্যাক, রাইট ব্যাক। তো আমি আবারও দেখাচ্ছি, রাইট আপ, রাইট ব্যাক, আপ, রাইট ডাবল আপ, রাইট ব্যাক। যখন এরকম একটা সিচুয়েশন আসবে, মানে দুই লেয়ার মিলছে তো এক লেয়ার মেলেনি, একটা আছে, সেক্ষেত্রে আমাদের এইটা এরকম করে ধরতে হবে যাতে আবারও সামনে দুইটা থাকে। তো আমাদের সামনে দুইটা থাকতে হবে, এটা মাথায় রাখতে হবে। তো এরকম করে রাখলে, আর এইটা এই সাইডে একটা রাখবো। তো আবারও সেম সূত্রটা করবো, রাইট আপ, রাইট ব্যাক, আপ, রাইট ডাবল আপ, রাইট ব্যাক। এবার আমাদের মাছ আকৃতির একটা আসছে, তো এখানে সেক্ষেত্রে আমরা আবার এরকম করে দুইটা রাখবো সামনে, সবসময় চেষ্টা করবো দুইটা সামনে রাখতে।
তো এরকম যখন আসবে তখন আমাদের সেম রুলটা আবার এইটা দুইটা সামনে রেখে ফলো করতে হবে, যেটা হলো রাইট আপ রাইট ব্যাক আপ রাইট আপ আপ রাইট ব্যাক। হলো না? তো আবারও এটা। তো এবার আশা করি এটা হয়ে যাবে, মিলে যাবে। তো এরকম থাকলে যখন দেখবেন যে সামনে এইটা আছে আর এখানে একটা মেলেনি, মাছের মতো আছে, এইটা একটা মেলেনি আর সামনে এই কালারটা আছে, তার মানে আমরা এবার মিলিয়ে ফেলবো। তো এবার সেম রুলটা আরেকবার ফেললেই মিলে যাবে। তো রাইট আপ রাইট ব্যাক আপ রাইট ডাবল আপ রাইট ব্যাক। তো আমাদের উপরের লেয়ারটা মেলানো কমপ্লিট, উপরের কালারটা মিলছে, বাট এখন আমাদের কোনা এবং মিডল টার্মগুলো মেলেনি। তো আমরা এখানে কি করব, যে লেয়ারটা সবচেয়ে বেশি মিলছে সেই লেয়ারটা আমরা সেই পাশে করে দেবো। এই পাশে হলুদটা 3টা মিলছে, এই পাশে 2টা, তো সেদিক দিয়ে দেখতে গেলে হলুদটা বেশি মিলছে, তো আমরা সিম্পলি এটা এখানে ঘুরিয়ে দেবো। তো কোনাগুলো মিলে গেলেও আমাদের সেন্টারগুলো মেলেনি, মানে সেন্টারের সাথে যে লিঙ্কগুলো আছে সেগুলো এখনো মেলেনি। তো আমরা এবার ওগুলো ঠিক করার জন্য আমাদের আরেকটা সূত্র আছে, সেটা হলো, তো আমাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রথমত এই উপরের লেয়ারের কোনোটাই মিলবে না, তো আমরা যতগুলো সর্বোচ্চ মিলছে সেটা সেই পারে নিয়ে যাব। যেরকম এখানে 2টা মিলছে, তো আমরা 2টা হলুদ পারে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আমাদের যে রুলটা ফলো করতে হবে সেটা হলো রাইট ব্যাক ফ্রন্ট রাইট ব্যাক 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 রাইট ফ্রন্ট ব্যাক রাইট ব্যাক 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 রাইট রাইট। তো এইবার আমরা লক্ষ্য করবো আমাদের কোনাগুলো প্রায় মিলে গেছে। এটা যদি আমরা ঘুরিয়ে দিই তো আমাদের সব কোনাগুলো মোটামুটি মিলে গেছে। তো রুলটা আমরা যদি না বুঝে থাকি তো আমি আবারও দেখাচ্ছি, সেটা হলো রাইট ব্যাক ফ্রন্ট রাইট ব্যাক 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 রাইট ফ্রন্ট ব্যাক রাইট ব্যাক ব্যাক ফ্রন্ট রাইট রাইট সরি। তো আবারও দেখাচ্ছি, সূত্রটা হলো রাইট ব্যাক ফ্রন্ট রাইট ব্যাক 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 রাইট ফ্রন্ট ব্যাক রাইট ব্যাক ব্যাক রাইট রাইট। সূত্রটা আমার কথার সাথে আপনারা লিখে নেবেন, লিখে নিলে সব থেকে ভালো হবে। তো এখানে 2টা মিলেছে, যখন সর্বোচ্চ যেটা মিলবে তো আমরা জানি এইটা আমরা এই পাশে রাখবো। যতক্ষণ না কোনাগুলো সব মিলে যাবে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তো আবারও প্রয়োগ করি, এটা হলো রাইট ব্যাক ফ্রন্ট ব্যাক রাইট ব্যাক। তো এবার আমাদের কোনাগুলো সব মিলে গেছে। তো সূত্রটা আশা করি আপনারা লিখে নিয়েছেন। তো এরকম করে এবার আমাদের কোনাগুলো সব কমপ্লিট, শুধু মাঝখানের 3টা মেলেনি, অথবা আপনাদের 4টাও না মিলতে পারে, তো এরকম হতেই পারে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমাদেরকে এই 4টা মেলানোর জন্য আরেকটা সিম্পল সূত্র প্রয়োগ করতে হবে, সেটা হলো, আমাদের লাস্ট সূত্রটা হলো এই কোনাগুলো মাঝখানেরগুলো মেলানোর জন্য, সেটা হলো right up back right up right right up right up back right back up back double right। আমাদের রুবিক্স কিউব মেলানো কমপ্লিট। আমরা সূত্রটা আবারও দেখব, সেটা হলো, আমরা আগে প্রথমে আবার ফিরিয়ে নিই, সেম সূত্র দিয়ে আবার ফিরে আসা যায়। তো ফিরিয়ে আনতে হলে তো আমরা আবার আগের জায়গায় ফিরে এসেছি। তো আমাদের আবার 3টা লেয়ার মেলানোর জন্য আমরা সেম সূত্রটা আবার রাইট আপ ব্যাক সরি রাইট আপ রাইট আপ তো আমাদের যেহেতু সূত্রটা মেলেনি, তো আরেকবার আমরা সেম সূত্র ফেলবো, রাইট আপ ব্যাক রাইট আপ রাইট আপ রাইট up back right back up back double right। তো আশা করি আপনারা সূত্রটা বুঝতে পেরেছেন। যদি সূত্রটা না বোঝেন আবারও পুনরায় দেখতে পারেন অংশটুকু, এবং আশা করি আপনারা বুঝতে পারবেন। আর সূত্রটি লিখে নিলে সব থেকে বেটার হয় আপনাদের জন্য, 2-1 বার লিখে প্র্যাকটিস করলে তারপর আপনি অটোমেটিক্যালি সূত্রটা বুঝতে পারবেন।
আর ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। আর আমার চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। এবং আমাদের নেক্সট ভিডিও আসতেছে মাস্টার ম্যাট্রিক্স কিউব কী করে সলভ করা যায় খুবই কম সময়, তো এটাও দেখার জন্য আমাদের সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ সবাইকে।